ভোল্টাস ইনভার্টার এসির ইনডোরের পিসিবি দেখতে পাচ্ছেন, ভোল্টাসের স্টিকার আছে বোর্ডে এবং ডিসপ্লে সাইডেও আছে। তো এটিতে প্রবলেম আছে, বোর্ডটি অন হচ্ছে না। তো এর ব্যাক সাইডে কিছু কম্পোনেন্ট পুড়ে আছে, আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটিতে আমরা পাওয়ার কানেক্ট করে রেখেছি, আমরা অন হচ্ছে কিনা একবার এর যেই এমার্জেন্সি সুইচ বা স্টার্ট সুইচ থাকে সেটি আমরা বোর্ডে অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অন হচ্ছে না, ডিসপ্লেতে কোনো লাইট আসছে না। তো এটিকে আমরা সাকসেসফুলি রিপেয়ার করে দিয়েছি। তো আমরা পাওয়ার কানেক্ট করে অন করে দেখাবো। ডিসপ্লেটিকে আমরা প্রথমে সামনে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সাকসেসফুলি বোর্ডটি রিকভার হয়ে গেছে, অন হচ্ছে প্রপারলি। তো আপনারাও যদি এসি, ফ্রিজ এবং ডিজিটাল মিটারের পিসিবি বোর্ড রিপেয়ার করাতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ভিডিওতে শো করবে।